Yeah, hi. I'm on my match in the dark. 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 I'm on my match in the আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল তানভীর ব্লগস। সো আজকে আমি যাচ্ছি বিসিএস ল্যাপটপ বাজারে, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্সে চারতলায়। সো ওখানে গিয়ে আমি একটা পিসি বিল্ড করব যাদের গ্রাফিক্স কার্ড ছাড়া গেমিং এর শখ আছে অনেক। 30,000 টাকা বাজেটের ভিতরে আমি একটা পিসি বিল্ড দেখাবো আপনাদেরকে, যেটার ভিতরে আপনি গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন এবং GTA 5 এবং গেমিংস যে কোনো কিছু গেমস খেলতে পারবেন কোনো গ্রাফিক্স কার্ড ছাড়া। সো চলুন ভিডিও স্টার্ট করা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে চলে আসছি ইস্টার্ন প্লাস মার্কেটের বিসিএস ল্যাপটপ বাজারে, লেভেল 4 শপ নাম্বার 2, 145 শান্তিনগর, ঢাকা 1217। সো ভাইয়া আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন আপনি? একটা পিসি কোরাই 3 9 জেনারেশন, মোটামুটি গেমিং আর কি। এটা দিয়ে আপনি যে নরমাল যত গেমস গুলো আছে ওগুলা খেলা যাবে আর কি। যেমন লুক লাইক GTA 5, তারপরে এরকম গেমস গুলো খেলা যাবে। হ্যাঁ, একটু লো সেটিংসে, জি। গ্রাফিক্স কার্ড ছাড়া। হ্যাঁ, গ্রাফিক্স কার্ড ছাড়া। জি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি আমাকে একে একে সবগুলো প্রাইস এবং ডিটেইলস গুলো বলবেন। হ্যাঁ, এখানে আছে কোরাই 3 প্রসেসর 9 জেনারেশন 9100। হ্যাঁ, এটা 3.6 গিগাস, প্রাইস আছে আপনার 12,000 টাকা। হ্যাঁ, প্রসেসরটা আমরা পাচ্ছি 3 বছরের ওয়ারেন্টি সহ 12,000 টাকা। 12,000 টাকা। ওকে ভাইয়া, নেক্সটটা এখানে আছে যে গিগাবাইটের একটা মাদারবোর্ড H310M। আপনারা মডেলটা দেখতে পাচ্ছেন H310M S2H 2.0। এটার প্রাইসটা কত ভাইয়া? এটা হচ্ছে 6,600 টাকা। আমাদের এই মাদারবোর্ডটা প্রাইস পড়বে মাত্র 6,600 টাকা। 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি সহ। ওকে, নেক্সটটা র‍্যামটা আপনার 2 বছর একটা DDR4 এর 4GB র‍্যাম আছে, 2400 বাজে। হ্যাঁ, 2400 বাজের একটা র‍্যাম দেওয়া হচ্ছে আপনাদেরকে DDR4 এর। এটার প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে 2300 টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি। এটার প্রাইস 2300 টাকা ফ্রেন্ডস। এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি আপনাদের এটা কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা হলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা SSD দেখতে পাচ্ছি এখানে, গিগাবাইট ব্র্যান্ডের। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 2400 টাকা, আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে। 2400 টাকায় আমরা একটা গিগাবাইটের SSD পাচ্ছি 120GB স্মার্ট ওয়ারেন্টি স্টিকার সহ, দেখে নেবেন অরিজিনাল। এটার প্রাইস কত বলছেন? 2400 টাকা দিয়ে আমরা একটা 120GB SSD পেয়ে যাচ্ছি। নেক্সটটা তারপর হচ্ছে যে তোশিবা ব্র্যান্ডের 1TB একটা হার্ড ডিস্ক আছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি, 7200 RPM। আচ্ছা, আমরা একটা হার্ড ডিস্ক চয়েস করছি তোশিবা ব্র্যান্ডের। এটার প্রাইসটা কত বলছেন? এটা হচ্ছে 3600 টাকা। 3600 টাকা দিয়ে আমরা একটা তোশিবা ব্র্যান্ডের হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছি। আর সাথে আছে আপনার একটা গেমিং কেসিং, সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গেমিং কেসিং। এটা ব্র্যান্ডটা কি ভাই? ভেলুটপের একটা গেমিং কেসিং দেখতে পাচ্ছি এখানে, ফ্যান সহ। হ্যাঁ, এটার সাথে আরেকটা যেটা আছে, এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা আছে ওটা 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটার ভিতরে আমরা পাওয়ার সাপ্লাইটা একটু দেখি। এটার ভিতরে বিল্ট ইন যে পাওয়ার সাপ্লাইটা আছে এটা দেওয়া থাকবে কেসিং এর সাথে। এটার প্রাইস, এটা কত বছর ওয়ারেন্টি? ওটা 2 ইয়ার্স ওয়ারেন্টি। 2 ইয়ার্স ওয়ারেন্টি, পাওয়ার সাপ্লাই এবং কেসিং সহ আমাদের টোটাল কেসিং এর প্রাইসটা কত আসছে? এটার কেসিং এর প্রাইস আছে 2500 টাকা, সাথে USB 3 আছে, 2 আছে। হ্যাঁ, উপরে আমাদের ফন্টে যে সাইডটা দেখতেছি এখানে USB, কালো কালারটা হচ্ছে USB 2.0 এন্ড নীল কালারটা হচ্ছে USB 3.0। উপরে সবগুলো পাওয়ার বাটন দেওয়া আছে, এখানে মাইক এবং হেডফোনের জ্যাক পেয়ে যাচ্ছেন খুব সহজে। আর এখানে আছে হার্ড ডিস্কের লাইট গুলো আছে। তো ভাই আমাদের টোটাল সবকিছুর প্রাইস কত আসতেছে? এখানে টোটাল আসতেছে 29,400 টাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টোটাল প্রাইস দাঁড়াইছে এখানে 29,400 টাকা। আপনারা 30,000 টাকা বাজেটের ভিতরে একটা গেমিং পিসি বিল্ড করতে পারতেছেন, যেটাতে আপনারা GTA 5 থেকে শুরু করে আপনারা যে কোনো গ্রাফিক্সের কাজ করতে পারবেন খুব সহজেই। সো ভাই, থ্যাংক ইউ সো মাচ আমাদেরকে এই পিসিটা দেখানোর জন্য। হ্যাঁ, ধন্যবাদ।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার নতুন নতুন সব ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সব নোটিফিকেশন অন করে দেবেন যেন লেটেস্ট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।